আসসালামু আলাইকুম। আমার বিজ্ঞানের বন্ধুদের জন্য একটি পিসি বিল দেখাবো, আশা করি ভালো লাগবে সবার জন্য। এখানে প্রসেসর হিসেবে রেখেছি i5 8 জেনারেশন একটি প্রসেসর, মাদারবোর্ড হিসেবে রেখেছি অ্যাবিটের 311 মডেলের একটি মাদারবোর্ড, এর সাথে আবার ইসনিকের 110 একটি মাদারবোর্ড আছে। এখানে র্যাম হিসেবে রেখেছি DDR4 8 জিবি একটি র্যাম। স্টোরেজ হিসেবে রেখেছি দাওয়া ব্র্যান্ডের 256 জিবি একটি NVMe। কিবোর্ড মাউস হিসেবে রেখেছি NJ ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউস। কেস হিসেবে রাখছি ম্যাক্স গ্রিনের অসাধারণ একটি অফিসিয়াল কেস। এই টোটাল প্যাকেজটি বন্ধুরা যদি 3 বছরের অ্যাবিটের 311 বোর্ডটা দিয়ে নিতে চান তাহলে পড়বে 18,500 টাকা। আবার যাদের বাজেট কম তারা যদি 1 বছরের ইসনিকের 110 বোর্ড দিয়ে নিতে চান তাদের জন্য পড়বে 17,000 অনলি। বন্ধুরা আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারেন।